নমস্কার বন্ধুরা, আমি একটা আবার রিকোয়েস্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো তোমরা আমার স্নেহজেন যে ভিডিওটা, তোমরা অনেকে আমায় সাপোর্ট করেছো প্রচুর পরিমাণে, মানে ওটা খুব ভালোবেসেছো, তো তার জন্য থ্যাংক ইউ। তো পার্ট 2 খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এখন আমি একটু রিয়েল কক হয়েছে বলে আমি রিয়েল কক চ্যালেঞ্জটা দেখাচ্ছি তোমাদের। বেশি করব না, 3 মিনিটের করব, ঠিক আছে? তো চলো, রিয়েলি হয়েছে। ঠান্ডা লেগেছে ভীষণ। ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রচুর প্রচুর রিকোয়েস্ট পাঠাও, যাতে ভালো ভালো রিকোয়েস্ট পাঠাও, যাতে আমি করতে পারি।